নাক ডাকা খুবই স্বাভাবিক একটি দিক, কিন্তু এই নাক ডাকা যদি কোনো রোগের লক্ষণ হয় তাকে বোঝা কিন্তু যাওয়া সম্ভব হয় না। অনেক সময় আমাদের এই নাক ডাকা কোনো রোগের লক্ষণও হতে পারে। সবথেকে বড় কথা, নাক ডাকার কারণে আশেপাশে যারা থাকেন তাদেরও অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। যিনি নাক ডাকেন তিনি হয়তো বুঝতে না পারলেও তার পাশে যিনি থাকেন তার খুবই অস্বস্তিকর পরিবেশের সম্মুখীন হতে হয়। তাই আজকে আমরা আমাদের আলোচনা পর্বে রেখেছি যে নাক ডাকা আসলে কি কোনো রোগের লক্ষণ নাকি এটি কোনো স্বাভাবিক, তা জানতে পুরো ভিডিওটি চলুন শোনা যাক। ঘুমের মধ্যে নাক ডাকা নিঃসন্দেহে বিব্রতকর। নাক ডাকা এমন একটা সমস্যা যা কিনা ডেকে আনতে পারে রীতিমতো দাম্পত্য কলহ। শুনতে যতই হাস্যকর হোক, অনেকেই এই সমস্যার ভুক্তভোগী। যিনি নাক ডাকেন তিনি নিজে টের না পেলেও তার সঙ্গীর ঘুম হারাম হয়ে যায়। নাক ডাকা কোনো অসুখ নয়, তবে রোগের লক্ষণ হতে পারে। যিনি নাক ডাকেন তার জন্য এটা ঝুঁকিপূর্ণ, আর অবশ্যই পাশের মানুষটির জন্য এটি বিরক্তিকর উদ্বেগ করে। সাধারণ কতগুলো নিয়ম মেনে চলে নাক ডাকার এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার সুযোগ রয়েছে। চলুন সেই কারণগুলো বা সেই দিকগুলো আমরা জানবো আজকে, যে সেই দিকগুলো কি। গবেষণায় দেখা গেছে মধ্যবয়স্ক 40% পুরুষ এবং 20% নারী ঘুমের মধ্যে নাক ডাকেন। নাক ডাকা বড় কোনো সমস্যা মনে না হলেও শ্বাসযন্ত্র ও অন্য কিছু শারীরিক সমস্যার কারণে মানুষ নাক ডাকতে পারে। নাক ডাকার কারণ, ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাসের গতিপথে কোনো বাধা এলে বাতাস শ্বাসযন্ত্রে কাঁপুনি করে এই নাক ডেকে থাকে। সে কারণগুলো কি চলুন জানি। ওজন বেড়ে যাওয়ার সঙ্গে গলার চারপাশে চর্বি জমা হয়, এতে ঘুমের মধ্যে নাক ডাকার প্রবণতা বাড়ে। জন্মগত কারণে শ্বাসযন্ত্র সরু হলে বা চোয়ালে কোনো সমস্যা থাকলে ঘুমের মধ্যে নাকে শব্দ হয়। গলার পেশির নমনীয়তা কমে গেলেও অনেকে ঘুমের মধ্যে নাক ডাকে। ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল ও ঘুমের ওষুধ সেবন করলে এই সমস্যা বাড়ে। থাইরয়েড সমস্যা ও গ্রোথ হরমোনের আধিক্যজনিত রোগের ফলে নাক ডাকে। অনেক সময় চিত হয়ে ঘুমালে যে পেছনে চলে গিয়ে শ্বাসনালী বন্ধ করে দেয়, ফলে নাক ডাকার আওয়াজ হয়। তাই এই ধরনের ঘুমের সময় আপনি চেষ্টা করবেন যে চিত হয়ে না শুয়ে কাত হয়ে ঘুমাতে। এতে করে নাক ডাকা অনেকটাই কমে যাবে। নাক ডাকা কমানোর উপায়: চিত হয়ে ঘুমালে গলার পেশি থাকে শীতল, ফলে নাক ডাকার আশঙ্কা থাকে বেশি। তাই যাদের নাক ডাকার সমস্যা আছে তারা কাত হয়ে ঘুমানোর অভ্যাস করে দেখতে পারেন। যাদের ওজন বেশি, শরীরে আকার স্থল, তারা স্থূলতার কারণে নাক ডাকতে পারেন। বেশি ওজনের কারণে গলার পথ সরু হয়ে যায়, ফলে শ্বাস নেওয়ার সময় টিস্যুগুলো ঘর্ষণে শ্বাস নেওয়ার সময় শব্দ হয়। তাই ওজন কমানোর চেষ্টা করা উচিত। এমনিতেও ওজন বেশি থাকলে নানা ধরনের রোগ বাসা বাঁধে, তাই ওজন সবসময় একটি পর্যায়ে রাখা উচিত। 3 নম্বর যে বিষয়টি, অ্যালকোহল বা নেশা জাতীয় দ্রব্য মস্তিষ্কে প্রভাব ফেলার সাথে সাথে অন্যান্য শারীরিক সমস্যার সৃষ্টি করে। অ্যালকোহল বা নেশা জাতীয় দ্রব্য সেবনের কারণে অনেকে নাক ডাকেন, তাই নেশা জাতীয় দ্রব্য পরিহার করা উচিত। 4 নম্বর যে বিষয়টি, বুকের চেয়ে মাথা উপরে থাকলে নাক ডাকার আশঙ্কা অনেকটা কমে যায়। তাই মাথার নিচে কয়েকটি বালিশ দিয়েও নাক ডাকা কমানো যেতে পারে। ধূমপানে শরীরের অক্সিজেন ব্যবহারের ক্ষমতা কমে যায়, ফলে বাতাস বের হওয়ার পথ সংকুচিত হয়ে পড়ে। সুতরাং নাক ডাকার কারণ এটিও হতে পারে, তাই উচিত ধূমপানের অভ্যাস ত্যাগ করা। যত ধূমপান করবেন এতে শারীরিক অনেক অসুবিধাই দেখা দিবে। শরীরে ক্রিয়া প্রতিক্রিয়ার অনেক কিছুই অভ্যাস নিয়ন্ত্রিত, তাই নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার অভ্যাস করা উচিত। ঘুমের সাথে শরীরের এক ধরনের সামঞ্জস্য তৈরি হয় আর অভ্যাসেরও পরিবর্তন ঘটে, এতে করে কমে যেতে পারে আপনার নাক ডাকার প্রবণতা। 7 নম্বর যে বিষয়টি, শরীর চর্চা, পেশি, রক্তের চলাচল, হৃৎপিণ্ডের স্পন্দন বাড়ায়, এতেও ঘুম ভালো হয়। এই কারণে নাক ডাকা কমাতে হলে প্রতিদিন 30 মিনিট শরীর চর্চার অভ্যাস করুন। প্রচুর পরিমাণে পানি পান করলে নাসারন্ধ্রে লেগে থাকা আঠার মতো দ্রব্যগুলো দূর হবে, নাক ডাকাও কমবে। নাসারন্ধ্র পরিষ্কার রাখাটা খুবই জরুরি। এতে একজন ব্যক্তি সহজভাবে নিঃশ্বাস নিতে পারেন। এই কারণে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে নাক পরিষ্কার করতে হবে। এমনকি এক্ষেত্রে ইনহেলারও ব্যবহার করা যেতে পারে। এই জিনিসগুলো যদি নিয়মগুলি আমরা মেনে চলতে পারি তাহলে অবশ্যই আমাদের নাক ডাকা থেকে প্রতিরোধ করা সম্ভব হবে। 10 নম্বর যে বিষয়টি, ঘুমাতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে রাতের খাবার খাওয়া উচিত। এতে করে জেগে থাকা অবস্থায় খাবার হজম হয়ে যাবে, পরিপাকতন্ত্র ঝামেলা করবে না, রাতে ভালো ঘুম হবে।
হবে, নাক ডাকাও কমবে। এই কিছু করে যদি আপনার নাক ডাকার প্রকোপ না কমে তবে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন, দূর করুন স্বাস্থ্য ঝুঁকি, কারণ কখনো কখনো এগুলো আপনার স্বাস্থ্যের জন্য ঝুঁকি হয়ে দাঁড়াবে। তো এই ছিল আজকের আমাদের হেলথ টিপ, যেখানে কিনা আমরা তুলে ধরার চেষ্টা করেছি নাক ডাকা কোনো রোগ নয়, তবে নাক ডাকার কারণে অনেক ধরনের সমস্যা লক্ষণ দেখা দিতে পারে, বা এই শারীরিক যে সমস্যাগুলো আছে এই কারণে নাক ডাকা হতে পারে। তো এই অভ্যাসগুলো দ্রুত দূর করে ফেলুন, তাহলেই একটি সুস্থ স্বাভাবিক জীবন পাবেন এবং রাতের বেলাও সুস্থ ঘুমাতে সক্ষম হবেন।